চেঞ্জ করতে হয়, একই সিস্টেমে খুলে নিতে হবে আমাদের। আমরা ব্যাটারিটা এই যে রিপ্লেস করে নিলাম, সরিয়ে নিলাম। এখন আমরা এখানে খুব সাবধানে হার্ড ডিস্কের যে রিবনটা আছে সেটা আমরা খুলে এখানে যে কিবোর্ডের যে লকটা আছে সেটা আমরা উপরের দিকে একটু চাপ দিলেই সেটা খুলে যাবে এবং আমরা পিছনের দিকে কিবোর্ডটা টান দিলেই চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি যে কিবোর্ডের রিবনটা কী ধরনের। তো এই ধরনের আমরা যেহেতু আমাদের কাছে অনলাইনে আমি দেখতে পাচ্ছিলাম না রিবনটা কী ধরনের এইচপির, সেই জন্য এটা খোলা, কিবোর্ডটা প্রবলেম করতেছে। তো দেখি আমাদের কাছে এই ধরনের রিবনের কোনো কিবোর্ড আছে কি না, যদি থাকে তবে রিপ্লেস করে দিব, নয়তো সময় নিয়ে আমরা এটাকে কালেক্ট করে লাগিয়ে দিব। ওকে। আর তারপরে যদি আপনারা হার্ড ডিস্ক খুলতে চান, এখানে হার্ড ডিস্কের যে স্ক্রু আছে, হার্ড ডিস্কের এখান থেকে হার্ড ডিস্কটা খুলে নেবেন। তারপরে র্যাম আছে, র্যাম বাড়াতে চাইলে এখানে র্যাম বাড়াতে পারবেন। ফ্যানে প্রবলেম থাকলে ফ্যান চেঞ্জ করতে পারবেন। ডিভিডি তো আগে খুলে ফেলছি। ব্যাটারি যদি প্রবলেম থাকে তো ব্যাটারি তো আমাদের রিপ্লেস করার সিস্টেম খুব সহজ, খালি ব্যাটারিটা বসাই দিলেই হবে। ওকে, থ্যাংক ইউ।